দেখুন, যদি আপনি চাঁদে থেকে একটা বিশাল বন্দুকের সাহায্যে পৃথিবীর দিকে গুলি করে, তখন গুলিটা চাঁদের বায়ুমণ্ডল থেকে পেরিয়ে তখন সেটা অনেক স্পিডে পৃথিবীর দিকে ছুটবে, আর সে ততক্ষণ পর্যন্ত মহাকাশে একই স্পিডে ছুটবে যতক্ষণ পর্যন্ত গুলিটা পৃথিবীর বায়ুমণ্ডলে না গিয়ে পৌঁছায়। তখন গুলিটা এত স্পিডে থাকার কারণে গুলিটা প্রচুর হিট হয়ে যাবে, তখন সেটা মাটিতে পৌঁছানোর আগে হাওয়াতে মিশে যাবে। আর যদি আপনি এই গুলিটাকে বিরাট তাপমাত্রার হাত থেকে বাঁচাতে চান, তাহলে গুলিটা সামনের দিকে একটা হিটসিং প্লেট লাগিয়ে এবং আরো হিটসিং প্লেট দিয়ে গুলিটাকে কভার করে তখন যদি সেটাকে আবার দ্বিতীয়বার ফায়ার করা হয়, তখন এইবারে গুলিটা গলে না গিয়ে সোজা গিয়ে পৃথিবীর মাটিতে ধাক্কা খাবে। তখন এটার কারণে শুধুমাত্র সেখানে একটা ছোট্ট ছিদ্র হয়ে যাবে। লাইক সাবস্ক্রাইব করে যাও।